তুমি কাঁদতে যাও কেন? তোমার মন খারাপ? না, আমার মন খারাপ না, আমি মানুষটাই খারাপ। কেন বাবু, তোমার কি হয়েছে? বাড়িতে মারেছে? আজকে রাজু ভাইয়ের সাথে আমার ব্রেকআপ হয়েছে, আর সাদিয়া আমাকে ছেড়ে চলে গেছে, আর মারিয়া আমার সাথে কথা বলছে না। তোর কি হলো? ওই ওয়ার্ডটুকু আনিস আমরা তিনটে সাইডের সাথে প্রেম করতেছে, আমরা জীবনে কি বলতেছিল।